আসসালামু আলাইকুম। ইউ আর ওয়াচিং সুগার বাংলা। মাইক্রোওয়েভ রেসিপিগুলো কিন্তু আমাদের অনেক হেল্প করে। যখন হাতে সময় কম থাকে অথবা কোনো কিছু করতে মন চায় না, তখন চট করে এই ধরনের একটা ছোট্ট পিৎজা করেই নেওয়া যায়। আর এই টাইপের ফুডগুলো কেন জানি বাচ্চারা খুবই পছন্দ করে। এই মাগ পিৎজা আর মাগ পাস্তার মধ্যে বেস্ট হচ্ছে মাগ পাস্তা। আমি ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। এই পিৎজা তৈরিটা খুব কঠিন কিছু না, খুবই সহজ। কিন্তু কিছু কিছু ইনফরমেশন যদি আপনি না জানেন বা ফলো না করেন, তাহলে কিন্তু ভোগান্তিতে পড়বেন। তো লিসেন টু মি ভেরি কেয়ারফুলি। প্রথমত একটা বড় সাইজের কাপ নিতে হবে। অ্যাটলিস্ট ইনগ্রেডিয়েন্টস আপনার যতটুকু হয় তার ডাবল সাইজ। তা না হলে এটা যখন মাইক্রোতে যাবে তখন কিন্তু উতলে পড়তে পারে। আর উতলে পড়লে তখন তো আমাকে বকাঝকা করবেন, কারণ আপনার ওভেন নোংরা হয়ে যাবে। আরেকটা কাজ করতে পারেন, এটা যখন ওভেনে দেবেন তখন নিচে একটা কোয়ার্টার প্লেট দিয়ে দেবেন। অলরাইট, প্রথমেই একটি ওভেন প্রুফ মগে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন থেকে একটু কম। এর থেকে কম হলে কিন্তু পিৎজার নিচে যে ব্রেডটা হয়, এই ব্রেডটা কিন্তু চিতই পিঠার মতো হয়ে যাবে। তো ভালো করে একটু দেখে নেন। বেকিং সোডা লাগবে 1 চিমটি, লবণ দিচ্ছি 1 চিমটি। সবকিছু একটু মিশিয়ে নিতে হবে। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, তবে ডোটা একটু বেশি শক্ত মনে হলে আরেকটু অ্যাড করে দেবেন। তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এরপর সবকিছু মিক্স করে ডোটা রেডি করে নিতে হবে। ডোর ওপরে এখন একটু সস দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সস দিতে পারেন, পিৎজা সস, টমেটো সস, চিলি সস, হোয়াট এভার ইউ লাইক। এরপর কিছু চিজ অ্যাড করতে হবে। তবে আপনারা যদি মোজারেলা পছন্দ করেন, মোজারেলা অ্যাড করবেন। আমার বাসায় সবাই দেখা যায় যে চেডার চিজটা বেশি পছন্দ করে, এই জন্য আমি এটাই অ্যাড করছি। আর পরিমাণটা একদম আপনার উপরে নির্ভর করে। পিৎজা টপিং এর ব্যাপারে সবসময় ক্রিয়েটিভ হয়ে যাবেন। এখানে চাইলে আপনি ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। তারপর বাসায় চিকেন রান্না করা থাকলে বা কিমা রান্না করে থাকলে সেটাও একটু অ্যাড করে দিতে পারেন। কিছু ব্ল্যাক অলিভের স্লাইস দিয়ে দিচ্ছি। সামান্য কিছু অরিগানো উপরে স্প্রিঙ্কেল করে দিচ্ছি ফ্লেভারের জন্য। কাপের সাইডটা একটু মুছে দিতে হবে। এটা এবার মাইক্রোতে যাবে একদম হাই পাওয়ারে 1 মিনিট 40 সেকেন্ডের জন্য। আমার ওভেনের হাই পাওয়ার হচ্ছে 900। আপনার ওভেনে যদি 1200 হয় তাহলে আপনি 1 মিনিটের বেশি করবেন না। সো এই হচ্ছে আমাদের পিৎজা। এটা দেখতে অনেক সুন্দর। এটার যে টপিংটা আছে সেটা আমার খেতে অনেক ভালো লাগে, বাট ট্রাস্ট মি, এটার নিচে যে ব্রেডটা আছে ওটা না আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আই এম নট গোয়িং টু লাই উইথ ইউ। আশা করছি এই সময় স্বল্পতার যুগে আপনাদের কারো হয়তো রেসিপিটা কাজে লেগে যাবে। তো ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।